জানবি না যে ফটো তুলি তোর গাড়ি কোথায় তোমাদের এখানে? হ্যাঁ এখানে গাড়ি? আমাদের বাড়ি বিষ্ণুপুর। দাদা তুমি কত দূর আসবে? আমার বাড়ি বারাসাতে, যাচ্ছি ডায়মন্ড হারবার। এনে ফটো তুলি তোর না তুই তুই জানা আগে তুই যা তুলবি যা। আমার ইউটিউব চ্যানেল আছে, জায়গা টিচারের নাম লেখা। হ্যাঁ ইউটিউব চ্যানেল আছে, জায়গা টিচারের নাম বল। একটু আওয়াজ পাওয়াজ করে যাবে তবে তো লোক আরে এটা স্টপ সাইলেন্সার, খুব একটা বেশি সাউন্ড নেই, ও মডিফাই যা হচ্ছে তাই এখন ভয়ঙ্কর আওয়াজ হচ্ছে আওয়াজ করা যাবে দেখি আওয়াজ